গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তাহলে লেটস গো। সো গাইজ, এখন আমি বাইরে চলে এসেছি সবার সাথে আলাপ করাতে। তো লেটস গো ইন। এটা হচ্ছে আমার মা। হাই বলে দাও। হাই। এটা হচ্ছে আমার দিম্মা। ঠিক আছে, এবার চলো ছাদে। আজকে ওয়াটারিং প্ল্যান্টস করব। আজকে আবার আমি মানে গাছে জল দেবো। আজকে আপনাদেরকে আরেকটা সিক্রেট শেয়ার করবো, যে আমার ফ্রেন্ডসদেরও কিছু ইউটিউব চ্যানেল আছে। তাহলে আপনারা তাদেরও সাবস্ক্রাইব করবেন। নাম ওয়াও ইস্যু 87 একজন, আর একজন হচ্ছে আদার্স কান 108। ঠিক আছে, প্লিজ ওদেরকেও সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, তো আমাদের আম গাছে লল আজকে আমি বলবো কি, আমাদের গাছে মোর দ্যান 200টা আম আছে। মোর দ্যান 200টা। আমরা একদিন আম পেড়েছিলাম। ঠিক আছে, তো আপনারা বিশ্বাস করবেন 150টা আম পেড়েছি। আমরা সব রিলেটিভসদেরও দিয়েছিলাম। ঠিক আছে, আর আপনারা আরেকটা জিনিসও বিশ্বাস করবেন না, এটা আনবিলিভেবল। আমাদের গাছে এই বড় লেবু হয়। আপনাদের বিশ্বাস হচ্ছে না? এই দেখুন। সো গাইস, এই দেখুন আমার লেবুটা। আপনাদের যদি দেখতে পান, ওইটা দেখছেন, ওটা বড়টা একবার দেখবেন। ঠিক আছে, ওই যে বড়টা দেখছেন, ওটা হচ্ছে আমাদের লেবু। হ্যাঁ, ওটা আমার খুব পছন্দ, ওটা পাড়ার ইচ্ছা। আর আমাদের দুটো তিনটে আছে, একটা নিচের দিকটায় আছে ছোট একটা আর বড় একটা, আর ওই দিকে আরেকটা অনেক বড়। ঠিক আছে, তো চলো আজকে জল দিই। আজকে বিশাল গরম পড়েছে, বিশাল গরম। হ্যাঁ, চলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। বাট যাই হোক, ভিডিও তো বানাচ্ছি। ঠিক আছে, তো আগে আমি আমার স্ট্যান্ডটা লাগিয়ে নিই ফটাফট। গো। সো গাইস, এখন আমি জল দেবো। তাহলে আমি ফটাফট আগে বালতি থেকে বসে আসি, তখন একটু ওয়েট। সো গাইস, আমি এখন বসিয়েও দিয়েছি, প্লাস এখন একটু ভরেও যাবে। ঠিক আছে, যতক্ষণ বসছিলাম একটু নিচে এসিতে গেছিলাম। ঠিক আছে, যাই হোক, আমার মনে হচ্ছে ভরে গেছে। তাহলে এবার যাই নিয়ে আসি। ঠিক আছে, তো ফটাফট যাই। সো গাইস, আপনারা যেটা ভাবছো আমি বালতি নিয়ে এসেছি, এটা একদম ঠিক ভাবছো। আমি বালতি নিয়ে এসে গেছি। এবার চলো জল দিতে। সো গাইস, যেমন সব এইগুলো একটাই মগ দেবো, কারণ এটাকে আমি কালো দিচ্ছিলাম আর একটু ভিজা আছে। আমি যতটা জানি এক বালতি তো হবে না, বাট আমরা ট্রাই করবো। ঠিক আছে, একটু ছিটেও দিলাম। ঠিক আছে, আগের দিনের এই তেজপাতা আমি দিতে ভুলে গেছিলাম। আজকে আপনাদের সামনে আমি দেবো, আর দেখবো রিয়াকশনটা কেমন হয়। আগে ফটাফট করে জলটা দিয়ে দিই। লেটস গো। এখন গাইস, বালতিতে এখন বেশি জল বাকি নেই, ভয় লাগছে। বাট শেষ হলে প্রবলেম হয়ে যাবে, আবার ধরতে হবে, আবার 1 ঘন্টা 2 ঘন্টা। মানে কি বলবেন, অলমোস্ট সব কিছুই দেওয়া হয়ে গেছে। তো মনে হয় বেঁচে যাবে কিছু জল, ওটা আমি ছিটিয়ে দেবো। সো গাইস,
না, এটা আমার রোজগারের কাজ। অনেক তাড়াতাড়ি হয়ে গেল ব্যাপারটা। এবার আমি ফটাফট আমার আম গাছের মধ্যে একটু ছিটিয়ে দিই, কিছু হবে না। সো গাইস, উপর থেকে যেহেতু পড়েছে, এবার আমি ফটাফট আমার পাটাও ধুয়ে নিই। সো গাইস, আমি রেখে দিচ্ছি। সো গাইস, যেরকম আমি বলেছিলাম যে আমি এই তেজপাতাটা দিয়ে দেবো, তো সেরকমভাবেই আমি এটাকে দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার হাতে আছে, হ্যাঁ এই দেখুন। এবার চলো তার রিয়াকশানটা দেখা যাক কীরকম হয়। তো আমি যাচ্ছি। সো গাইস, এই যে আমার তেজপাতা, আর এখন সে আসছে, ঠিক আছে। এবার দিম একটু দাঁড়াও, দিম একটু দাঁড়াও। এই দেখো তোমার জন্য এটা এনেছি। বা দারুণ ভালো, দারুণ ভালো। কোথা থেকে এনেছো তুমি? আমি আমাদের ছাদে পড়ে পেলাম। ওরে বাবা, এটা তেজপাতা কিন্তু। সুন্দর। থ্যাংক ইউ। এ নাও তোমার জন্য। সো গাইজ, অনেকই খুশি হয়ে গেছে। আর যেহেতু আমার মায়ের বার্থডে আসছে বলে আমার মা নিজের জন্য একটা ড্রেস অর্ডার দিয়েছিল, তো সেটা আপনাদেরকে একবার একটু দেখাই, ঠিক আছে। সো গাইজ, এখন আমি চলে এসেছি এই ড্রেসটাকে নিয়ে, ঠিক আছে। একটু পাশে ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসছিল, হ্যাঁ আমি একটা ফোনকে অন করে নিয়েছিলাম ভুল করে, ঠিক আছে। যাই হোক, এই যে আজকেই 10টার সময় আসলো, আর সেই ড্রেসটা হচ্ছে এইটা। আমার মায়ের বাড়িতে 10ই মে, ঠিক আছে। আর মাদার্স ডেও 10ই মে। আমি আপনাদেরকে একটা সিক্রেট বলছি, আমি মাদার্স ডের জন্য একটা খুব ভালো একটা গিফট অর্ডার করেছি, সেটা আমি পরে ভিডিও বানিয়ে দেবো। আমি রিয়াকশানটাও দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। এটা কিন্তু স্ক্রিপ্টেড হবে না, ঠিক আছে। সো গাইজ, এটা হচ্ছে আমাদের ড্রেস। এটা আমি মাকে পছন্দ করে দিয়েছিলাম, হ্যাঁ এটা তার বার্থডের দিন পরবে। এবার চলো একটুখানি ওই করি, ঠিক আছে। এবার এটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, একটু ওয়েট করুন। সো গাইজ, আমার যেহেতু মায়ের বার্থডে 10th মে, আর এটা চলে এসেছে হচ্ছে 4th মেতে। আমি এটার কোনো লজিক বুঝতে পারলাম না, বাট তাও ঠিক আছে, পড়বে যখন পড়বে, ঠিক আছে। এবার এটাকে খুলে দেখি এটা কেমন কোয়ালিটি। এটা মনে হয় আমরা মিশোর থেকে অর্ডার দিয়েছিলাম। মা, মিশোর থেকে অর্ডার দিয়েছিলাম না? হ্যাঁ, মিশোর থেকে অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে। এবার লেস খুলি। এটা আপনারা আচ্ছা যদি এরকম ড্রেস অ্যামাজনে দেখুন তাহলে 800-র মধ্যে পেয়ে যাবে, আর যদি মিশোতে দেখো তাহলে 400-300-র মধ্যে পেয়ে যাবে। আমরা কম দামে পেয়ে গেছি, ভালো হয়েছে, ঠিক আছে। তো লেটস সি। তাহলে গাইস, এটা হচ্ছে প্যান্ট। এটা যদি ছেলেদের হতো তাহলে আমি আমার এখানে লাগিয়ে দেখাতাম, এটা মেয়ে বলে দেখাবো না, ঠিক আছে। এই যে এটা হচ্ছে প্যান্টটা, কুছ এরকম হবে, ঠিক আছে। প্যান্টটা এরকম আমি সাইড দিয়ে দেখালাম, ঠিক আছে। তো এরকমভাবে কিছু হবে, ঠিক আছে। আর ড্রেসটা হবে কিছু এত সুন্দর, আমি আমার গায়ে লাগিয়ে দেখাচ্ছি না, কিন্তু এমনিই দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ড্রেস। এটা আমরা পেয়েছিলাম 358 রুপিজে অথবা 458, দাম তো আর মনে রাখা যায় না। আজকে আমার আরেকটা অর্ডার আসবে ব্যাড নকিংয়ের জন্য, সেটা আমি কালকে পোস্ট করব। আজকে আমি অর্ডারটা খুলবও না, চিন্তা করবেন না। সো গাইস, এইখানে আমি সব এবার আবার গোছাতে হবে। তাহলে আজকের জন্য এইটুকুই। যদি আপনার পছন্দ হয় তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবে, আর সাবস্ক্রাইবটা প্লিজ করবে। 50 স্কোর করার জন্য আমার 50 গোল আছে, যে 50 সাবস্ক্রাইবার হবে। প্লিজ সবাই এটা পুরো করার জন্য প্লিজ একটু হেল্প করবেন। তো আজকের জন্য এইটুকুই। প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবে। আর এটা আমি গোল রাখছি 20 দিনের মধ্যে আমার 33 সাবস্ক্রাইবার্স, এখন আমি এটাকে 50 করব। তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব আর লাইক করবেন। এখন তাহলে যাই, বাই বাই।